আপনি মাত্র 2 রকমের নাক ডাকা শুনেছেন, আমার উনি 5 রকমের জানেন। মনে নানা ধরনের ভাবনা আসে। বড় সোফা আছে আপনার কাছে ওনার জন্য? ওনাকে ড্রয়িং রুমে শিফট করে দেব, থাকলে দিয়ে দিন না ওয়েলেক্সে। বেচারি, এরকম অনেক লোক অপেক্ষা করে বসে আছে আপনার জিনিসের জন্য, এবার তো ওয়েলেক্সে বেচে দিন।